দেখতে অনেকটা ভেড়ার মতো হলেও এটির নাম গারল। ভেড়া ও গারলের তফাৎটা হলো গারল ভেড়ার চেয়ে অন্তত 1.5 ফুট বেশি লম্বা হয়। দেশীয় ভেড়া যেখানে সর্বোচ্চ 15 থেকে 20 কেজি মাংস পাওয়া যায়, সেখানে গারল প্রজাতির একটি ভেড়া থেকে 50 থেকে 70 কেজি পর্যন্ত মাংস পাওয়া সম্ভব হচ্ছে। দেশের উত্তরের জেলা নওগাঁয় বাণিজ্যিকভাবে গারল প্রজাতির ভেড়া চাষ দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। অধিক মাংস, ভালো বাজার দর, রোগবালাই কম ও সহজে প্রতিপালন করা যায় বলে এর ব্যাপক কদর বাড়ছে দিন দিন। নওগাঁ জেলা সদরের রামভদ্রপুর বাইপাস এলাকার ইসমাইল হোসেন 4 বছর আগে মাত্র 2টি গারল ভেড়া দিয়ে ইসমাইল তার যাত্রা শুরু করেছিল। এখন তার রীতিমতো একটি বড় খামার গড়ে উঠেছে। বর্তমানে তার খামারে রয়েছে 70টি ছোট বড় গারল ভেড়া। গারল ভেড়া প্রতিপালনে উন্নত সেচ পদ্ধতি বা বাড়তি খরচ তেমন দরকার পড়ে না। প্রাকৃতিক ঘাস ও বিভিন্ন গাছের লতাপাতা খেয়ে দ্রুত বড় হয় গারল। দেশীয় ভেড়া যেখানে 20 কেজি মাংস অনেক সময় মেলে না, সেখানে গারল প্রজাতির এই ভেড়া থেকে 60 কেজি পর্যন্ত মাংস পাচ্ছে স্থানীয়ভাবে। কুরবানির সময় গারল ভেড়ার বেশ চাহিদা বেড়ে যায়। এ সময় বড় একটি গারল বিক্রি হয় 25 থেকে 28 হাজার টাকা পর্যন্ত, যেমন বলছিলেন গারল খামারের মালিক ইসমাইল হোসেন। 2টার থেকে আমার 8-10টা হলো, তারপরে তখন থেকে আমি পালানো শুরু করি। আমার কেনার বয়স হলো 4 বছর ধরেই আমি পালতেছি। আচ্ছা, পালতে পালতে যখন আমার মনে করেন যে 14-15টা হয়ে গেল, তারপরে দেখতেছি যে মানুষের চাহিদা বাড়ে গেল, তখন আমাকে বাধ্য হই অন্যখান থেকে সংগ্রহ করে দেওয়া লাগলো। এখন বর্তমান আমার 50টার উপর আছে, 53টা। একটা মনে করেন খুব হাইয়েস্ট খাসি হলে 70 কেজি পর্যন্ত আসবে, আর পাঁঠা ব্যবহার করলে 45 কেজি 50 কেজি এর উপরেই পাঁঠা থাকবে। গারল প্রতিপালনে আরও একটি বড় লাভ হলো এটি মাঠে ছেড়ে দিয়ে দেশীয় ঘাস অথবা কাটা ধানের গোড়ায় যে গাছ জন্মে তা খেয়ে থাকে। অধিক লাভজনক হওয়ায় ইসমাইলের এই সাফল্য দেখে ইতিমধ্যেই নওগাঁর আশপাশ থেকে অনেক শিক্ষিত যুবক আসছে ইসমাইলের কাছে। তারা পরামর্শ নিচ্ছে এবং গারল চাষে উদ্বুদ্ধ হচ্ছে। এই ভেড়ার চেয়ে 3 গুণ লাভবান, এবং খাসি যেটা পালা হচ্ছে এটার সাথে এটার তুলনা করলে বয়সের সাথে ওজন অনেক বেশি হচ্ছে, ওটাও তুলনা করতে গেলে প্রায় 3 গুণ বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে এর খাবার যে খায়, এই খড় এবং ভুসি, যে গমের ভুসি, এগুলা যেগুলা খায় খাসিরা ওইভাবে ওরা পাতার উপর বেশি নির্ভর করে। আর এ তা না, এ মাঠে ছাড়া দিলে একটু ঘাস পাতা যেই খায়, কিন্তু ওগুলা দিয়ে তার পেট ভরে যায়। আর দ্বিতীয় কথা যে খাসি এবং ভেড়া আমাদের অঞ্চলত বেশি দিন ধরে পালার ফলে কিছু রোগ প্রবণতা বেড়ে গেছে, কিন্তু এই জাতের উপরে আমরা দেখছি এই ভেড়া আপনার গারলের যে জাতটা, এটার উপর রোগ প্রবণতা আমরা এখন অনেক কম উপলব্ধি করতেছি। ভেড়া পালতাম আমরা, আমাদের বেশি লাভবান হয় না, অল্প কিছু পয়সা হয়তো। তো আমাদের ইসমাইল চাচা এখানে নতুন ওয়ার্কশপ খুলে নতুন গারল নিয়ে এলো, তো দেখার জন্য এখন একে পাগল হয়ে আসে এখানে, খালি গারল দেখার জন্য। খুবই ভালো এবং অনেক ভিড় লেগে যায়। তো গারল মানে বাচ্চা হলেই 4,000-5,000 টাকা বিক্রি হওয়া মাত্র, এবং এর ওজনও বেশি, এবং 70 কেজি 75 কেজি ওজন গোস্ত হয়। তার দামই হচ্ছে 40, 42, 32 হাজার টাকা। তো এরাতে আমাদের জন্য খুবই ভালো, এবং গোস্ত হেভি টেস্ট,
চাচা এখানে গারল নিয়ে আসলো। আর প্রথম অবস্থায় এখানে আসার পর আমরা দেখলাম যে এই গারল জাতের যে হচ্ছে ভেড়ার প্রযুক্তি, যেটা আপনার এই ভেড়ার চেয়ে অনেক বেশি লাভবান। এখানে হচ্ছে আপনার ওই উৎপাদন খরচও কম। এখানে মনে করেন অল্প সময়ে প্রচুর টাকা লাভবান হওয়া যায়। এখন এগুলো আমরা দেখে আমরা স্থানীয় ছেলে পেলে আমরা হচ্ছে উদ্যোগ নিয়েছি। আমরা ভবিষ্যতে এ ধরনের হচ্ছে এই গারলের হচ্ছে খামার তৈরি করার জন্য উদ্বুদ্ধ হচ্ছি। আমরা এলাকাতে নতুন যারা হচ্ছে আমরা তরুণ প্রজন্ম আছি, আমরা সকলেই এই গারল চাষে উদ্বুদ্ধ হচ্ছি। একটি গারল ভেড়া 14 মাসে 2 বার বাচ্চা দেয়। প্রতিবার একটি থেকে 2টি বাচ্চা দিয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। এ ভেড়ার নেই কোনো রোগবালাই। গারল ভেড়াকে বাণিজ্যিকভাবে চাষের সম্ভাবনা নিয়ে কাজ করছে নওগাঁর প্রাণী সম্পদ অধিদপ্তরও। মূলত ভারতের চেন্নাই থেকে আসা এই গারল প্রজাতি দেশের আবহাওয়া উপযোগী হয়েছে এবং বাণিজ্যিকভাবে সম্ভাবনা দেখছে প্রাণী সম্পদ অধিদপ্তরের এই পরিচালক। আসলে এইটা যে জাত, এটা স্থানীয় নাম হলো গারল প্রজাতির ভেড়া। এটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আসছে। সেটা আপনার এই নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, তারপরে আপনার কুষ্টিয়া, মেহেরপুর এই অঞ্চলে এইটা বেশি পাওয়া যায়। এটা আপনার আমাদের দেশি ভেড়া, আর এটার সঙ্গে পার্থক্য হলো যে এই দেশি ভেড়া এবং এই ভেড়ার ওজনের একটা বড় পার্থক্য, বডি ওয়েটের। এটা দেখা যাচ্ছে যে দেশি ভেড়া 7-8 মাসে হয়তো 10 কেজি 12 কেজি হয়, আর এগুলো হচ্ছে যা 20-25 কেজি বা 30 কেজি 10 মাসে। এবং ম্যাচিউর্ড একটা পাঠার ওজন 70-80 কেজি পর্যন্ত হতে পারে। সেই পয়েন্ট অফ ভিউ থেকে বিবেচনা করলে দেখা যাচ্ছে যে যেহেতু মাংস বেশি হচ্ছে, সেহেতু এটা খুব লাভজনক কমার্শিয়াল বাণিজ্যিক ভিত্তিতে। ঘাস কাটে আবার গারল ভেড়া চাষকে জনপ্রিয় করতে খামারিদের আধুনিক কলাকৌশল সহ বিভিন্ন পরামর্শ দেওয়ার কথা বলছেন জেলার এই প্রাণী সম্পদ কর্মকর্তা। যেটা দেখে থাকি, একটা ভেড়ার ওজন, দেশি ভেড়ার ওজন 5 থেকে 6 কেজি বা 10 কেজি হতে পারে। একই সময়ে 5 থেকে 6 মাসের একটা ভেড়ার ওজন দেখা যাচ্ছে 15 থেকে 20 কেজির মতো হয়ে থাকে। এই ক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি, যেহেতু এই 16 কোটি মানুষের বাংলাদেশে আমরা যদি মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারি, এই ক্ষেত্রে ভেড়ার পাশাপাশি যদি গারল চাষ করতে পারি আমরা, সেই জন্য প্রাণী সম্পদ অধিদপ্তর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এবং এর পাশাপাশি সমাজভিত্তিক ও বাণিজ্যিক খামারে যে প্রকল্প আমাদের দেশব্যাপী রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে আমরা ভেড়ার পাশাপাশি গারল উৎপাদনের যে আধুনিক পদ্ধতি, এই আধুনিক পদ্ধতিগুলো আমরা খামারি পর্যায়ে নিয়ে যাচ্ছি এবং খামারিদেরকে বিজ্ঞানভিত্তিক যে পরামর্শ, এই পরামর্শ দিয়ে থাকতেছি। অত্যন্ত সুস্বাদু এবং চর্বি কম হয় গারল ভেড়ার মাংস। একদিকে যেমন উপকারী, অন্যদিকে বাণিজ্যিকভাবে এর ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে।